এটি হচ্ছে ভিকোমিনের একটি ফিটাল ডপলার। সো ফিটাল ডপলারের কাজ হচ্ছে আপনি আপনার ইনফ্যান্ট বেবির হার্টবিট শুনতে পাবেন। সো চলুন আমরা এটা ওপেন করে দেখি এটার মধ্যে আমরা কি কি পাচ্ছি। সো প্রথমে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে এটার একটি ইনস্ট্রাকশন ম্যানুয়াল, এটা কিভাবে কাজ করে, এবং এরপরে হচ্ছে এটার কোয়ালিফিকেশন সার্টিফিকেট। এরপরে এইখানে হচ্ছে আমাদের ফিটাল ডপলারটি, এবং এটি হচ্ছে আমাদের সেন্সর। সো এটাকে হচ্ছে ল্যান্ড পোর্টের মতো এখানে কানেক্ট করতে হয় এইখান দিয়ে। এবং এটার সাথে আরো দেওয়া আছে হচ্ছে একটি অ্যাডাপ্টার এটাকে অপারেট করার জন্য এবং চার্জ করার জন্য। এবং এটা এখানে হচ্ছে ব্যাটারিতে চলে, এবং এই ব্যাটারি দুটি হচ্ছে রিচার্জেবল। প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে এখানে 1800 mAh এর 1.2 ভোল্টের ব্যাটারি এগুলো। সো আপনার ব্যাটারি রিপ্লেস করা নিয়ে কোনো চিন্তা নেই, আপনি ব্যবহার করবেন এবং আবার হচ্ছে এটাকে চার্জ করবেন। এবং প্রত্যেকটা ফিটাল ডপলারের সাথেই আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি আল্ট্রাসাউন্ড জেল, কারণ এই জেল ছাড়া আপনি হচ্ছে হার্টবিট শুনতে পাবেন না বা এটা ব্যবহার করতে পারবেন না। সো এই জেলটি সম্পূর্ণ আপনারা ফ্রিতে পেয়ে যাবেন এই ফিটাল ডপলারের সাথে, আপনারা যদি অর্ডার করেন আমাদের কাছ থেকে। সো এই ফিটাল ডপলারটি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এবং এই ফিটাল ডপলারটি সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।